আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ নিয়ামুল হক। আমার আর বাসা সাথিয়া কালাইছড়া, পাবনা। কি করেন? আমি অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করি। আমরা শুনছি যে আপনারা নাকি বিভিন্ন ধরনের পশু পাখির ডাক দিতে পারেন, এটা কি আমাদের কাছে এখন শেয়ার করা যাবে? হ্যাঁ, আমি অনেক পশু পাখির ডাক জানি, শেয়ার করা যাবে এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাং দিয়ে শুরু করি। আষাঢ় মাসে যখন ওই, পুকুরে পানি ভেজে যায় না, পুকুরে অনেক রকম পানি জমে, নতুন পানি। হ্যাঁ হ্যাঁ ওই সময় ওই যে সবুজ হলুদ ব্যাং আসে না, হলুদ ব্যাং, হ্যাঁ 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 ওই ব্যাংগুলো গর্ত থেকে বেরিয়ে যখন মিলন করে বা সঙ্গম করে, মানে মনের সুখে, সেই সময় একটা ডাক দেয়। এইরকম ডাক হয় সেই সময়। তখন ডাক হবে শালিকের। শালিক পাখি আছে না, হুম, শালিক, হ্যাঁ হ্যাঁ শালিকের ডাক হবে। হ্যাঁ হ্যাঁ, এখন এই যে আমাদের ইয়া আছে না, ভদ্র পানি, পুষা বিড়াল, হ্যাঁ হ্যাঁ সেই পরিষ্কার পরিচ্ছন্নতা পানির ডাক হবে, বিড়ালের ডাক। যখন বিড়াল আমরা খাবার খেতে যাই বা খাবার খাই, আমাদের পরিচিত বা আমরা পুষি, সেই সময় বিড়াল এইরকম করে। ও যখন দূরে আর একটা বিড়ালের দেখা হয়, ওই সময় বলে যে কেমন আছিস, বলে যে ভালো আছি। ও আমাদের গ্রাম বাংলায় এখন আমরা ঘরে ঘরে লাভজনক পাখি পোষা ধরেছি, যেমন টার্কি পুষি। সেই টার্কি পাখির ডাক হবে এখন। থাক। এখন আমি সাপে যখন আহার করে বা সাপে ব্যাং ধরে, এই সময় এই ব্যাং বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য চিৎকার করে, সেই সময় এইরকম শব্দ শেয়ার করে। যখন ব্যাংটিকে অর্ধেক ভিতরে চলে যায়, পেটের ভিতরে, সেই সময় এইরকম ডাক দেয়। এখন এই যে গ্রাম অঞ্চলে আমাদের দেখা যায় যে বাড়ির পাশে বাগানে বা কচু পুকুরে যে ইয়া করে, ডাকু ডাকে, বাচ্চা ফুটানোর জন্য দিন রাত পরিশ্রম করে ডাকে। এইরকম ডাক হয়, ডাহুর ডাক। বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রাম অঞ্চলে যখন একটি কুকুর বাড়ি বাড়ি ঘরে খাবার খাওয়ার জন্য, ওই সময় অনেক লোক দেখা যায় লাঠি মারে, ওই সময় এইরকম আত্মচিৎকার করে, ছোট বাচ্চাকে যখন মারা হয়। তারপরে বড় কুত্তা আসে বাচ্চাকে বাঁচানোর জন্য, আসে এইরকম করে। হ্যাঁ, আমরা যারা গ্রাম অঞ্চলে যে সময় পশু পাখি পালি, যেমন আমরা গরিব দুঃখীরা যারা পেলে থাকে, পুষে থাকে, ইয়া আপনার হলো ছাগলটা যে সময় প্রসব করে বা বাচ্চা দিয়ায়, সেই সময় এইরকম শব্দ করে। যখন গ্রাম অঞ্চলে একটি ছাগল যখন প্রজনন করার জন্য পাঁঠার কাছে আসে, যখন সেই সময় এইরকম করে, আটকা পাও। যখন গ্রাম অঞ্চলে একটি ছাগল ডাকে বা প্রজনন করার জন্য পাঁঠার কাছে আসে, সেই সময় পাঁঠা এইরকম রব বা ইয়া ভাষা প্রয়োগ করে। যখন আমাদের গ্রাম অঞ্চলে আর্সেনিক মুক্ত টিউবওয়েল বা পাইপ গাড়া হয়, সেই সময় পাইপ থেকে এইরকম শব্দ হয়। আপনারা সবাই শুনুন মনোযোগ সহকারে।
হয়েছে। যখন বাচ্চালা মুরগি বাচ্চাকে নিয়ে উঠান দিয়ে ঘুরে বেড়ায়, মালিক যদি খাবার দেয় সেই সময় ওই দেখা যায় খাবার মা মুরগিটা হিঁচড়য় বা আশ্রয়ের পরে বাচ্চাকে খাবার শেখায়, সেই সময় এরকম শব্দ করে। মানে যে বাচ্চাকে খাবার শেখানোর জন্য এইরকম অঙ্গি ভঙ্গি করে। হ্যাঁ, হ্যাঁ, কাক, ধার কাক যখন গাছের ডালে বসে ডাকে সেই সময় এরকম শব্দ করে। সিংহ যখন রেগে যায় সেই সময় এইরকম করে।